गुड इवनिंग वेलकम बैक टू माई चैनल। आशा करी तुम्हारा प्रत्येके भालो आछो सुस्थ आछो। आमिও ভালো আছি সুস্থ আছি। আর আজকে আমি একটা চ্যালেঞ্জ নিয়ে এসেছি, হিচকি চ্যালেঞ্জ। তো আমাকে অনেক দিন থেকে রিকোয়েস্ট করেছে দিদি ভাই একটা হিচকি চ্যালেঞ্জ করো। তো ভাবলাম আজকে একটা তোমাদের সামনে হিচকি চ্যালেঞ্জ করব, ঠিক আছে। তো আজকে একটা হিচকি চ্যালেঞ্জ নিয়ে আসলাম। জানি না কতটা হিচকি তুলতে পারবো বা কতটা হিচকি আসবে কিছু বুঝতে পারছি না। তো ঠিক আছে, যা আসে যেইভাবে হোক তোমাদের সামনে শেয়ার করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই আজকে একটা হিচকি চ্যালেঞ্জ নিয়ে এসেছি। আর আমার ঝাল লাগলে হয়, বললাম তো তোমাদের হয়, মানে অতিরিক্ত যখন ঝাল লাগে তখন খুব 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 ঝাল লাগলে হিচকি তো আসে, ওটা তো একটা আছেই কথা। তো একটা হিচকি আসে আর খিদে পেলেও হিচকি আসে। যখন খুব খিদে পায় তখন হিচকি আসে, একটু খিদে পেলে হিচকি আসে না। তো যাই হোক, আজকে আমি নিয়েছি পাস্তা করব হিচকি। আর পাস্তার মধ্যে আমি এতটা লাল লঙ্কা দিয়েছি, প্লাস কাঁচা লঙ্কা কুচি কুচি করে নিয়েছি, যাতে আমার খুব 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 ঝাল লাগলে প্রচণ্ড হিচকি আসে, ঠিক আছে। তো ভাবলাম এটা একটা রিকোয়েস্ট ভিডিও। অনেক দিন থেকে তোমরা রিকোয়েস্ট করেছো, অনেক দিনকার কমেন্টে এটা আমার ছিল, কমেন্ট করেছিল যে একটা হিচকি চ্যালেঞ্জ করো দিদিভাই, একটা হিচকি চ্যালেঞ্জ করো। তো সবসময় তো সব কিছু সত্যিই করতে পারি না, মানসিক প্রিপারেশন নিতে হবে না, জিনিসগুলো করলে তো হবে না, প্রিপারেশন নিতে হবে আমাকে। কতটা কি হিচকি তুলতে পারবো তারও একটা ব্যাপার আছে, কতটা ঝাল খেলে আমার হিচকি আসবে সেটারও একটা ব্যাপার আছে। তো যাই হোক, আজকে আমি তোমাদের সামনে একটা হিচকি চ্যালেঞ্জ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, ঠিক আছে। আর আমি তাহলে আজকে করব হিচকি চ্যালেঞ্জ। আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে খুব খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অতি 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 অবশ্যই তোমরা আমাকে করো। তো চলো, আর বেশি কথা বলতে পারছি না, আমি পাস্তা খেতে খুব খুব ভালোবাসি। তো ভাবলাম পাস্তাটাই আমি আজকে করি তোমাদের সামনে। আর খুবই ঝাল দিয়েছি, তো পাস্তার গন্ধটা খুবই সুন্দর আসছে। আমি আর মানে কী বলবো, তোমাদের সঙ্গে কথা বলতে পারছি না। পাস্তা আমি খেতে খুব ভালোবাসি। তো চলো, এই দেখো পাস্তা, ঠিক আছে। কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ কি না বুঝতে পারছি না। এই যে সব কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা দিয়েছি, লাল লঙ্কা দিয়েছি, যতটা পেরেছি ঝাল খেয়ে হিচকি তোলার চেষ্টা করব, ঠিক আছে। তো চলো আজকে করা যাক হিচকি। আর পাস্তাটা আমি একটু পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজ কুচিয়ে লঙ্কাটা দিয়ে একটু মাখিয়ে নিই ভালো করে, আরও একটু যাতে হিচকিটা আমার আসে। 1 মিনিট, আমি জল নিয়ে বসিনি, আমি একটু জল নিয়ে নিই। ও বাবা, এটা তো জলও নেই বোতলটাতে গো আমার, না আমি জল নিয়ে আসি। তো জলের বোতল নিয়ে চলে এলাম। তো যদি হেঁচকি ওটা তোমাকে জল খেতে হবে, ঠিক আছে। তো চলো স্টার্ট করা যাক। এই দেখো পাস্তা, অনেক লঙ্কা দিয়েছি, আলু ভাজাটার মধ্যে অনেক লঙ্কা দিয়েছি, পাস্তাটার মধ্যে দিইনি, আলু ভাজার মধ্যে লঙ্কা দিয়েছি। আর পাস্তা খেতে আমার খুব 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 ভালো লাগে। তো চলো লেটস স্টার্ট। জানি না কটা হেঁচকি উঠবে, কী করবো বুঝতে পারছি না। ঠিক আছে, করা তো যাক, কিন্তু খুব ঝাল পেট তো জ্বলবে। আর সকালবেলা যে কী অবস্থা হবে আমার বুঝতেই পারছো, কী অবস্থা হবে, এত ঝাল দিয়েছি আমি। তো চলো স্টার্ট তো করেই দিয়েছি, আর কি বলবো, খেয়ে খায় আর তোমরা এনজয় করো। আচ্ছা, পাস্তাটা ভালো হয় না অতটা, অন্যদিন খুব ভালো হয়। লঙ্কা, ওরে বাবরে, লঙ্কাটা কি ঝাল। আরও খেতে হবে লঙ্কা, মুখ্য না।
খুব ঝাল। প্রচণ্ড ঝাল, প্রচণ্ড ঝাল। কমলো। বেশি ওঠেনি, অল্প অল্প উঠছে। জল খেলাম, হিচকিটা নেমে গেল। আবার জাল খেতে হবে। খুব কষ্ট হচ্ছে। ছুটলে খাওয়া যায় না। খেতে ভালো লাগছে না। পেট ভরে গেল। খুব ঝাল দিয়েছি, প্রচন্ড ঝাল। হেঁচকি কি হেঁচকি বাবা উঠে আসবে আমার পেট থেকে। আর হেঁচকুটে লাভ নাই এবারে।
খাইছে না। নাক দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, কান দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, চোখ দিয়ে ঘেমে গেছি। কঠিন যা, পেট জ্বলবে, সকালবেলা যে কী অবস্থা হবে বুঝতেই পারছি না। একটু বুঝতে পারছি, আর একটু বুঝতে পারছি না। প্রচণ্ড ঝাল, প্রচণ্ড ঝাল। আরে বাবরে, প্রচণ্ড ঝাল গো। ঢাকার উঠছে, হেঁচকি উঠছে। আর না একটু জল খেয়ে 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 কমালাম, আর পাবো না। জল খেয়ে খেয়ে পেট ভরে গেল আমার। হ্যাঁ, আজকে পাস্তাটা ভালো লাগলো না, টেস্টি পেলাম না। পেট ভরে গেল জল খেয়ে আমার। 1 বোতল জল ছিল, এতটা করে দিয়েছি, তাহলে আর পাস্তা খেতে পারি? তারপরে বিষাক্ত ঝাল, বেশি ঝাল থাকলে টেস্ট চলে যায় খাবারের, তাই না? তোর করবো না, মনে হচ্ছে খাবে, ওই হয়েছে আজ আমার অবস্থা। টেস্টি পেলাম না, এত ঝাল ছিল। তার জল খেয়েছি, আর হলো না হেঁচকি। জল খেয়ে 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 জল খেয়ে খেয়ে দাবালাম। আজ এটুকুই থাক হেঁচকি। এক ডোক করে এতটা জল শেষ হয়ে গেল আমার, পেটটা ভরে গেল। জল খেয়ে বেনে বেশি পেটটা ভরলো আমার। তো ঠিক আছে, ও তো ঠিক আছে, তো চলো, আর বেশি কথা মুখতে আমার আজকে বেরোচ্ছে না ঝালে ঝালে। চলো, আমার যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, থামস আপ, আশা করছি ভালো লাগবে। খুব কষ্ট করে হিঁচকি তুলেছি, ঝাল খেয়ে হিঁচকি তুলেছি। তো ঠিক আছে, চলো, টাটা, গুড নাইট, টাটা, সুইট ড্রিম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড সেফ থেকো, ঠিক আছে? কথা বেরোচ্ছে না, ঘাম বেরোচ্ছে, ঘাম মুখ দিয়ে সব, চোখ দিয়ে ঘাম বেরোচ্ছে। ফ্যানটা দুম করে ফ্যান চলছিল, ফ্যানটা কমিয়ে দিয়েছি তোমরা আমার কথা শুনতে পাবে না বলে, তাহলে গায়ে আমার হাওয়া লাগছে না। এখন যেন মনে হচ্ছে ফ্যান, টেবিল ফ্যান, সিলিং ফ্যান সব আমার সামনে দিলে ভালো হয়, এত ঝাল দিয়েছিলাম। তো ঠিক আছে, চলো, টাটা টাটা টাটা।